আসসালামু আলাইকুম সবাইকে, বিডি বাইক মার্কেটের পক্ষ থেকে। তো আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসবো জিক্সার কার্বুরেটর এফআই যেটাই বলেন, নতুন যে এলইডি ভার্সনটা। তো এই বাইকগুলোতে যে কোনো জিক্সারেই সকালে যখন স্টার্ট দেওয়া হয়, শুরুতেই কিন্তু জিক্সার গাড়িগুলোতে মনে হয় অ্যাডজাস্টারের শব্দ হয়, অ্যাডজাস্টারের শব্দের মতন গ্যাট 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 করে। তো জিক্সার গাড়িতে মূলত আরপিএম অফিসিয়ালি রিকমেন্ডেড হলো 1400 থেকে 1500। তো আপনি যদি এর কম আরপিএম রাখেন তাহলে গাড়িতে যেটা হয়, গাড়ির এই ডিকম্প্রেসর এই সমানে এইভাবে আওয়াজ করতে থাকে। এর ফলে অনেকে ভাবেন যে তার অ্যাডজাস্টার চলে গেছে বা তার টাইমিং চেঞ্জ চলে গেছে। সো আমি আপনাদেরকে দেখাই যে এই শব্দটা কেমন হয় সকালবেলা। স্টার্ট দাও। হালকা একটু পিক আপ দাও, দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই দেখেন, পিক আপ দিলে কিন্তু সাউন্ডটা ছিল না। যেই পিক আপ দেয় না, আরপিএম কম, তখনই কিন্তু এই ক্যাট ক্যাট শব্দটা করবে। এই দেখেন আরপিএম কত, 1000এও না। আরপিএম 1000-এর থেকেও কমে লাফালাফি করতেছে, ফলে এই শব্দটা তৈরি হবে। তাই কেউ মানে হুট করে কোনো সিদ্ধান্ত নিয়ে টাইমিং চেঞ্জ বা অ্যাডজাস্টার চেঞ্জ করবেন না। আমরা যদি এটার আরপিএম আবার একটু বাড়ায় দিই, হালকা একটু আরপিএম বাড়াবো, এই দেখেন আর শব্দ নাই, একদম শব্দ চলে যাবে।